गुड मॉर्निंग फ्रेंड्स, आज के शुरू कर क्वेश्चन देखी 15.1 पार्ट 3 त्रिभुज और चतुर्भुज परिसीमा और क्षेत्रफल। तो एर आगे अलरेडी पार्ट 1 और पार्ट 2 हमें मैं अपलोड कर दिए। तो एर मध्य 15.1 क्वेश्चन नम्बर 1 2 पाँचा क्वेश्चन और तरह 3, 4, 5, 6 टोटाल एत दूर अब्दि। आज के शुरू कर 6 पर 7 शुरू कर पार्ट 3। अच्छा, जरा जरा भिडियो देखो तो डेस्क्रिप्टिव लिंक दिए दीजिए, भिडियोटार एंडो हमें दोटोर ही बाकी पार्ट 1 और पार्ट 2 हमें लिंक शेयर कर दिए, तो ओखान देखे नियो। ठीक है, तो शुरू करी आज के क्वेश्चन नम्बर 7। रेहाना आयतकार बागान दैर्घ्य 14 मीटर एवं प्रस्थ 12 मीटर। अच्छा, तेल दैर्घ्य दैर्घ्य 14 मीटर, प्रस्थ 12 मीटर। तो यकम एक बागान आटे 14, 12। अच्छा, तपर बोलिए बागानटर भेतरे एक चारिदिके समान चौड़ा एक रास्ता तैरि करते वर्ग मीटारे 20 टाका हिसाब से मोट 1380 टाका खरच हम रास्ताटी कत चौड़ा हिसाब कर लिखी। तो देखो तेल प्रथम एर भेतरे एक रास्ता धरो एरकम जो चारिदिके जो रास्ता ये रास्ता जेटा दाग दिए दीची पोर्सन रास्ता आई पोर्सन रास्ता तेल ये रास्ताटार क्षेत्रफल बार करते बोले रास्ता तैरि करते 20 टाका हिसाब से मोट 1380 टाका खर्चा होता है। देखो तेल धरे निलाम जदि यहाँ जो 14 है तेल रास्ता बदे दैर्घ्य कत साधा अंशा रास्ता बदे प्रस्थ कत अंशा ये क्षेत्रफल माझे साधा अंशा क्लियर। तेल लिखी धरी रास्ताटी एक्स मीटार चौड़ा। तेल एक्स मीटार चौड़ा हम एदिकटाओ एक्स है यहाँ एक्स है यहाँ एक्स है तेल बोलते पारी जे रास्ता बादे दैर्घ्य तेल बोले जे बड़ो थेके छोटोते जाब तेल कि हबे 14 - x 2 × x। ठीक है, बोथ साइड 2 × x। अच्छा, तेल एटा कत हो गेलो 14 - 2x एत मीटर, रास्ता बादे प्रस्थ 12 - एक ही रकम 2 × x कत हो गेलो 12 - 2x मीटर। क्लियर, एबारे बोलछे रास्ता तैरीते 20 टाका हिसाब से 1380 टाका खर्चा होयेछे। ताले प्रति वर्ग मीटारे खर्चा होच्छे 20 टाका, माने ताले जदि आमि घुरिये लिखी जे ताले आगे लिखे नि एकबार ताले मोट खरच 1380 टाका प्रति वर्ग मीटारे खरच 20 टाका। तेल रास्तार क्षेत्रफल पे जा डिवाइड कर ली, अतए रास्तार क्षेत्रफल समान 1380 / 20 एटा हो जाए 69 वर्ग मीटर। तेल रास्तार क्षेत्रफल पे गेलाम 69 वर्ग मीटर। तो रास्तार क्षेत्रफल मान कि पोर्शन दाग दिया जो पूरा बागान क्षेत्रफल जी 14 मैं बार करते 14 × 12 मान कि 14 दैर्घ्य और प्रस्थ 12 तेल एखान पुरोटा थे जो रास्तार क्षेत्रफल बद दी दी पुरोटा थे रास्ता क्षेत्रफल क्यों पड़ते हैं माँ साधा अंश पड़े थको और यटाई हमें बार करते दिए अच्छा तेल रास्तार क्षेत्रफल हो गया 69 वर्ग मीटर। ठीक है, चलो एबार नेक्स्ट। एबार होच्छे जे ताले बागानेर क्षेत्रफल ताले बागानेर क्षेत्रफल कत होबे 14 × 12 168 वर्ग मीटर बा मीटर स्क्वायर। क्लियर, अच्छा ताले एबारे बोलछे रास्तार रास्ताटी कत चौड़ा बार करी, ताहले आमी जदि टोटाल
168 থেকে যদি আমি 69 বাদ দিই তাহলে কোনটা কি পড়ে থাকে? এই এইটুকুটার পড়ে থাকে। তাহলে এইটুকুটা মানে কি? রাস্তা বাদে দৈর্ঘ্য ইনটু রাস্তা বাদে প্রস্থ। তাহলে আমি যদি বলি যে রাস্তা বাদে ক্ষেত্রফল, দেখো অলরেডি আমি বার করেছিলাম 14-2x দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য বার করেছিলাম, ইনটু দৈর্ঘ্য ইনটু প্রস্থ, তো প্রস্থ কত? 12-2x। দেখো এটা আমি প্রস্থ অলরেডি বার করেছিলাম, রাস্তা বাদে দৈর্ঘ্য বার করেছিলাম 14-2x, রাস্তা বাদে প্রস্থ বার করেছিলাম 12-2x। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমার হয়ে যাচ্ছে 168-14^28, 12^24 মানে 52x প্লাস 4x². তাহলে এটা কি বললাম? রাস্তা বাদে ক্ষেত্রফল। তো রাস্তা বাদে ক্ষেত্রফল মানে কি? এই যে এই সাদা অংশটা ক্ষেত্রফল, ক্লিয়ার? তাহলে সাদা অংশটা আমি কি করে পাবো? না টোটালটা থেকে যদি আমি রাস্তার ক্ষেত্রফলটা বাদ দিই তাহলে সেটাই আমি হচ্ছে আমার সাদা অংশের ক্ষেত্রফল। তাহলে আমি বলতে পারি যে রাস্তা বাদে ক্ষেত্রফল এটা, তাহলে আমি বলতে পারি শর্তানুসারে, শর্তানুসারে 168-52x প্লাস 4x². তাহলে কি এটা হচ্ছে রাস্তা বাদে ক্ষেত্রফলের মানে রাস্তা বাদে ক্ষেত্রফল সমান টোটাল ক্ষেত্রফল কত আছে? 168। তাহলে 168, রাস্তার ক্ষেত্রফল কত আছে? 69। টোটালটা থেকে রাস্তাটা বাদ দিচ্ছি সমান 69, ক্লিয়ার? তাহলে এইটা কি টোটালটা রাস্তা মানে কি রাস্তা বাদে ক্ষেত্রফল সেটা সমান, দেখো ইকুয়াল করে দিয়েছি যে মানে শর্তানুসারে রাস্তা বাদে ক্ষেত্রফল সমান টোটাল ক্ষেত্রফল মাইনাস রাস্তার ক্ষেত্রফল, ক্লিয়ার? তাহলে এখান থেকে 168 কেটে দাও, তাহলে এখান থেকে তোমার হয়ে যাচ্ছে 4x² মাইনাস 52x, এটা এদিকে আসলে 69 সমান 0। আচ্ছা এটাকে ভাঙলে দেখো কত হবে, দেখো এটা এটা হয়ে যাবে যে 4x² মাইনাস 46x মাইনাস 6x প্লাস 69 সমান 0, বা 4 এখান থেকে 2x কমন নাও, তাহলে 2x মাইনাস 23 এখান থেকে 2 কমন নাও, 3 কমন নাও, 2x মাইনাস 23 সমান 0। তো দেখো এটা এখানে লেখো 2x মাইনাস 23, আরেকটা হচ্ছে যে 2x মাইনাস 3 সমান 0। তাহলে 2x মাইনাস 23 সমান 0, তাহলে 2x সমান 23, x সমান 11.5। আর আরেকটা কি হচ্ছে দেখো, আরেকটা হচ্ছে যে 2x সমান 3, তাহলে x সমান 3/2 মানে 1.5। তাহলে এবার একটা জিনিস খেয়াল করে দেখো যে এখানে দুটো জিনিস হচ্ছে, একটা হচ্ছে যে x সমান 11.5, আরেকটা হচ্ছে যে x সমান 1.5। তো দেখো একটা রাস্তার যদি পুরোটার যদি চওড়া মানে দৈর্ঘ্য হয়ে থাকে আমার 14, সেখানে নিশ্চয়ই 11.5 মিটার জুড়ে রাস্তা হবে না, তাহলে আমি কখনোই 11.5টাকে নেব না, ক্লিয়ার? এটা দেখো দুটোই পজিটিভ ভ্যালু, কিন্তু রাস্তাটাই কি আমার একটা বাগানের রাস্তাই কি 11.5 হবে? হবে না। যদি রাস্তা 11.5 হয় তাহলে প্রস্থটা মাত্র 0.5 মিটার পড়ে থাকছে প্রস্থর দিকটা, এটা সম্ভব নয়। তাহলে অ্যান্সার কি হবে, রাস্তাটি কত মিটার চওড়া? না 1.5 মিটার চওড়া, ক্লিয়ার? কোশ্চেন নাম্বার 8 বলছে যে 1200 বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তকার জমির দৈর্ঘ্য 40 সেন্টিমিটার হলে তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত দেওয়া আছে? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে 1200 বর্গ সেন্টিমিটার, জমির দৈর্ঘ্য বলেছে, দৈর্ঘ্য বলা আছে 40 সেন্টিমিটার, 40 সেন্টিমিটার। তাহলে প্রস্থ কত হবে, কত হবে ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য, মানে এটা হয়ে গেল 30 সেন্টিমিটার। তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অতএব কর্ণ সমান, আয়তক্ষেত্রের কর্ণ সমান কি দৈর্ঘ্য স্কোয়ার। দেখো অলরেডি আমি ফর্মুলাতে আমি লিখে দিয়েছিলাম, পার্ট ওয়ানটা খেয়াল করে নেবে, পার্ট ওয়ানটা একবার ডিসক্রিপশন লিঙ্ক থেকে দেখে নেবে। দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, তাহলে দৈর্ঘ্য কত আছে? দৈর্ঘ্য হচ্ছে 40 স্কোয়ার
প্লাস প্রস্থ হচ্ছে 30 স্কয়ার, তাহলে 40 স্কয়ার মানে 1600, 30 স্কয়ার মানে 900, টোটালটা 2500, এটা রুট করলে 50 সেন্টিমিটার। তাহলে 50 সেন্টিমিটার আমি পেয়ে গেলাম কি, না 50 সেন্টিমিটার পেলাম কর্ণ, মানে তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্র। তাহলে এই কর্ণটাই হচ্ছে একটা বাহু, আর বর্গক্ষেত্রের বাহু মানে কি, বর্গক্ষেত্রের বাহু মানে সব বাহুগুলি সমান, অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে বর্গক্ষেত্রের বাহু কোনটা, না বর্গক্ষেত্রের বাহু হচ্ছে আয়তক্ষেত্রের যে কর্ণটা ছিল, তাহলে কর্ণটা হচ্ছে কত, না 50 সেন্টিমিটার, অতএব বাহু তার স্কোয়ার মানে 50 × 50 মানে হয়ে গেল 2500 বর্গ সেন্টিমিটার, 2500 বর্গ সেন্টিমিটার, ক্লিয়ার? তাহলে এটা হয়ে গেল কোশ্চেন নাম্বার 8। কোশ্চেন নাম্বার 9 বলছে একটি হল ঘরের দৈর্ঘ্য 4 মিটার, প্রস্থ 6 মিটার এবং উচ্চতা 4 মিটার। ঘরটিতে তিনটি দরজা আছে যাদের প্রত্যেকটি 1 মিটার 1.5 মিটার ইনটু 1 মিটার এবং চারটি জানালা আছে যাদের প্রত্যেকটি 1.2 মিটার ইনটু 1 মিটার। ঘরটির চার দেওয়াল প্রতি বর্গ মিটারে 70 টাকা হিসাবে রঙিন কাগজ দিয়ে ঢাকতে কত খরচ হবে? আচ্ছা, চার দেওয়ালের ক্ষেত্রফল, তাহলে আগে একটু এই ফর্মুলাটা একটু লিখে নাও। চার দেওয়ালের ক্ষেত্রফল সমান 2 × দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা, মানে আলটিমেটলি পরিসীমা ইন্টু উচ্চতা, ক্লিয়ার? তাহলে চার দেওয়ালের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে 2 × দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দেখো এটা একটা একটাই একক, ইন্টু আরেকটা একক মানে মিটার স্কোয়ারই থাকবে বা সেন্টিমিটার স্কোয়ারই থাকবে, একক স্কোয়ার থাকবে। তাহলে চার দেওয়ালের ক্ষেত্রফল হচ্ছে 2 × দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা বা পরিসীমা ইন্টু উচ্চতা, ক্লিয়ার? আচ্ছা, এবারে বলছে যে একটি হল ঘরের দৈর্ঘ্য বলছে 4 মিটার, তাহলে দৈর্ঘ্য সমান 4 মিটার, প্রস্থ সমান 6 মিটার, উচ্চতা সমান হচ্ছে 4 মিটার, তাহলে ক্ষেত্রফল সমান 2 × দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য কত 4, প্রস্থ কত 6, উচ্চতা কত 4, তাহলে কত হয়ে গেল 6 × 4 = 10, 20 × 4 = 80, 80 বর্গ মিটার। তাহলে চার দেওয়ালের আমি ক্ষেত্রফল পেয়ে গেলাম 80 বর্গ মিটার। এবারে বলছে যে ঘরটিতে তিনটি দরজা আছে যাদের প্রত্যেকটি 1.5 × 1 মিটার। তিনটি দরজার ক্ষেত্রফল, তাহলে একটি দরজা কত 1.5 × 1, এত করে ওর আছে ক্ষেত্রফল। তাহলে তিনটি দরজা মানে কি, যে একটা দরজা ইন্টু 3, তাহলে একটা দরজা হচ্ছে 1.5 × 1 × 3, মানে এটা হয়ে গেল 4.5 বর্গ মিটার। আচ্ছা, আর কি বলেছে, চারটি জানালার ক্ষেত্রফল সমান 1.2 × 1, তাহলে একটি জানলার ক্ষেত্রফল 1.2 × 1, তাহলে চারটি জানলার ইন্টু 4, সেম অ্যাজ, তাহলে হয়ে গেল 4.8 বর্গ মিটার। হয়েছে, তাহলে একটা জিনিস বুঝে নাও যে চার দেওয়ালের ক্ষেত্রফল পেয়ে গেছি আমি 80 বর্গ মিটার। এবারে জানলা দরজা বাদে বাকি অংশে রঙিন কাগজ দিয়ে মুড়তে আমার কত রঙিন কাগজ লাগবে? তাহলে টোটালটা যদি 80 বর্গ মিটার হয় এবং এই দুটো যদি আমি যোগ, মানে এই দুটো যোগ করে এটা মাইনাস করে দিই, তাহলে ওইটুকু অংশ পড়ে থাকছে যেটা আমার তোমার রঙিন কাগজ দিয়ে মোড়া হবে, ক্লিয়ার? তাহলে জানলা দরজার মোট ক্ষেত্রফল, তাহলে জানলা দরজার মোট ক্ষেত্রফল, তাহলে মোট ক্ষেত্রফল কত হয়ে গেল 4.5 + 4.8 মানে হয়ে গেল 9.3 বর্গ মিটার। ঠিক আছে, তাহলে জানলা দরজা বাদে ক্ষেত্রফল, তাহলে অবশিষ্ট জানলা দরজা বাদে ক্ষেত্রফল মানেই হচ্ছে অবশিষ্ট, তাহলে অবশিষ্ট অংশের ক্ষেত্রফল কত, অবশিষ্ট অংশের ক্ষেত্রফল
क्षेत्रफल समान 80 माइनस 9.3 माने होच्छे 70.7 वर्ग मीटर। ठीक है, এবারে বলেছে এক বর্গ মিটারে খরচা হচ্ছে 70 টাকা, তাহলে কত রঙিন কাগজ দিয়ে ঢাকতে কত খরচ হবে? তাহলে এক বর্গ মিটারে খরচ, এক বর্গ মিটারে খরচ 70 টাকা, তাহলে 70.7 বর্গ মিটারে খরচ, 70 × 70.7 তাহলে 0 × 7 = 49, তাহলে 4 × 4 = 49, তাহলে 49 মানে 4949 টাকা। তাহলে 70 বর্গ মিটার মানে 70.7 বর্গ মিটার টোটাল খরচা হবে কত? 4949 টাকা। ক্লিয়ার? কোশ্চেন নাম্বার 10 বলছে একটি চার দেওয়ালের ক্ষেত্রফল 42 বর্গ মিটার এবং মেঝের ক্ষেত্রফল 12 বর্গ মিটার, ঘরটির দৈর্ঘ্য 4 মিটার হলে ঘরটির উচ্চতা হিসাব করে লিখি। তাহলে চার দেওয়ালের ক্ষেত্রফল, চার দেওয়ালের, চার দেওয়ালের ক্ষেত্রফল সমান হচ্ছে 42 বর্গ মিটার এবং মেঝের ক্ষেত্রফল, মেঝের ক্ষেত্রফল, মেঝের ক্ষেত্রফল হচ্ছে 12 বর্গ মিটার, 12 বর্গ মিটার, ঘরটির দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান, দৈর্ঘ্য সমান 4 মিটার, তাহলে ঘরটি উচ্চতা কত? দেখো মেঝের ক্ষেত্রফল জানি, দৈর্ঘ্য জানি, তাহলে প্রস্থ পেয়ে যাব। অতএব প্রস্থ সমান কি হবে? ক্ষেত্রফল 12/4 মানে কত হয়ে গেল? 3 মিটার। তাহলে প্রস্থ সমান পেয়ে গেলাম আমি 3 মিটার। ঠিক আছে, আচ্ছা চার দেওয়ালের ক্ষেত্রফল সমান দেওয়া আছে 42 বর্গ মিটার, তো চার দেওয়ালের ক্ষেত্রফলের ফর্মুলা কি? 2 × দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা, এটাই চার দেওয়ালের ক্ষেত্রফলের মানে ফর্মুলা। তাহলে চার দেওয়ালের ক্ষেত্রফল সমান কত? 42 বর্গ মিটার, তাহলে এইটা সমানই 42 শর্তানুসারে, শর্তানুসারে এটাই সমান 42। তাহলে বা 2 × দৈর্ঘ্য কত আছে? 4, প্রস্থ কত আছে? 3, উচ্চতা কত আছে? উচ্চতা বার করতে দিয়েছে, উচ্চতা সমান 42, তাহলে এটা হয়ে গেল 4 × 3 = 7, তাহলে 14 × উচ্চতা, উচ্চতা সমান 42, তাহলে অর বা উচ্চতা সমান 42/14 = 3 মিটার। হয়েছে, তাহলে এখানে তোমার বলেছে কি অ্যান্সার কি চেয়েছে? উচ্চতা লেখো, ঘরটি উচ্চতা, তাহলে ঘরটি উচ্চতা হচ্ছে 3 মিটার।